প্রভাতে আমাকে শোনাও প্রভু, তোমার কৃপার কথা। শোনো প্রভু আমার প্রার্থনা, আমার মিনতি কান পেতে শোনো। তোমার বিশ্বস্ততা, তোমার ধর্মময়তায় আমাকে সাড়া দাও। তোমারে দাসকে বিচারে দাঁড় করিও না, তোমার সম্মুখে জীবিত কেউই যে ধর্মময় নয়। শত্রু ধাওয়া করে আমার প্রাণ, মাটিতে পিষে মারে আমার জীবন। বহুদিন আগের সেই মৃতদের মতো আমাকে অন্ধকারে বসিয়ে রাখে, তাই আমার মধ্যে আত্মা মুচ্ছাত, বুকে হৃদয় অবসন্ন। অতীত দিনগুলি মনে করে তোমার সকল কাজের কথা ভাবি, তোমার হাতের কর্মকাণ্ডের কথা করি অনুধ্যান। তোমার দিকে বাড়াচ্ছি হাত, তোমার জন্য শুষ্ক ভূমির মতোই তৃষিত আমার প্রাণ। শীঘ্রই আমাকে সাড়া দাও প্রভু, আমার আত্মা যে নিঃশেষিত, আমা থেকে লুকিয়ে রেখো না গো শ্রীম, নইলে তাদেরই মতো হব যারা সেই গহ্বরে নেমে যায়। প্রভাতে আমাকে শোনাও তোমার কৃপার কথা, তোমাতেই যে ভরসা রাখি, আমাকে শেখাও চলার পথ, তোমার প্রতি যে তুলে ধরি আমার প্রাণ। আমার শত্রুদের হাত থেকে আমাকে উদ্ধার করো প্রভু, তোমাতেই নিয়েছি আশ্রয়, আমাকে শেখাও তোমার ইচ্ছা পূর্ণ করতে। তুমি তো আমার পরমেশ্বর, তোমার মঙ্গলময় আত্মা আমাকে চালনা করুন সমতল পথে। তোমার নামের দোহাই প্রভু আমাকে সঞ্জীবিত করো, তোমার ধর্মময়তায় সংকট থেকে আমাকে বের করে আনো। তোমার কৃপায় আমার শত্রুদের স্তব্ধ করে দাও, আমার সকল অত্যাচারীর বিলোপ ঘটাও, আমি যে তোমার দাস। সর্বস্রষ্টা পিতা, বিশ্বত্রাতা পুত্র, সান্ত্বনা দানকারী পবিত্র আত্মা, তৃপ্তের গৌরব চিরকালের মতো আমি। প্রভাতে আমাকে শোনাও প্রভু, তোমার কৃপার কথা।